হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমার গ্রামের বাড়ির দুই চাচাতো ভাইয়ের সাথে ওরা মাছ ধরতেছে, তো ওই জায়গায় দেখতে আসলাম যে কি মাছ ধরতেছে। তো একটু আগে একটা বড়শিতে মাছ বাজছে, দেখতে পারতেছেন যে তাদের যে মাছ ধরার স্টাইলটা কি বড় ধরনের একটা আর কি, ওটার নাম হচ্ছে খুইসন বরিশালের ভাষায়। বড় ধরনের একটা নিয়ে আসছে মাছ, একটা বাজাইছে একটু আগে, এখন আর কি টাইমে কিনারে নিয়ে আসতেছে। দেখতে পারতেছেন মাছ এটা কি একটু দাপাদাপি করতে আছে ছোটার জন্য। দেখা যায় উঠাইতে পারে কিনা। আসলে মাছ ধরা দেখতে যে আমার এতটা ভালো লাগে, একটু ধৈর্য ফেলাইছে। সাইজে বেশি একটা বড় না, মনে হয় 1 কেজি একটু বেশি হইতে পারে। তবে নদীর মাছ খাইতে স্বাদ বেশি, সমস্যা নাই। কালারটা সোনালি কালারের, একদম যেরকম সোনার উপরে যে সোনার যে কালারটা, ওই রকম মাছের উপরের কালারটা ওই রকম। অনেকক্ষণ দাফাদাফি কইরা মাছটা উঠাইলো। আমাদের গ্রামের বাড়ি এই ছোট নদীতে অনেক ধরনের মাছ আছে, যেমন রুই মাছ আর কি, গ্রামের রুই মাছ, কই মাছ, ফলি মাছ, বোয়াল মাছ, অনেক ধরনের মাছ পাওয়া যায়। আর সবচেয়ে ভাল লাগে এগুলা যখন ধরে ওইগুলা দেখতে। এই যে উঠাইলো মাছ। খাওয়াটা তেমন একটা, আমি মাছ বড় মাছ তেমন একটা খাওয়া পছন্দ করি না, তবে মাছ ধরা দেখতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে।